বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শ্রোতা, আজ আমরা আলোচনা করব ঘরে ঘরে জ্বর সর্দি কাশির রোগী, করণীয় কি? শীত ক্রমেই বাড়ছে, হাড় কাঁপানো শীত, প্রচণ্ড শৈত্যপ্রবাহে জনজীবন বিপর্যস্ত। ফলে ঠান্ডাজনিত রোগ যেমন সর্দি কাশি হাঁচি জ্বর গলা ব্যথা মাথা ব্যথা শরীর ব্যথা টনসিল ফোলা নাক চোখ দিয়ে পানি পড়া নাকে রক্ত আসা গলায় কফ আটকে থাকা শ্বাসকষ্ট রুচি নষ্ট ইত্যাদি দেখা দিচ্ছে। এ অবস্থায় অনেকেই অজানা আতঙ্কে শিউরে ওঠেন, না জানি কি হলো। না, ভয়ের কোনো কারণ নেই, এগুলো মৌসুমি রোগ, একটু সতর্ক হয়ে চললেই ঠিক হয়ে যাবে। নিয়ম করে রোজ দুবার সকল মশলা যুগে রং চা পান করুন, গোসলে হালকা গরম পানি ব্যবহার করুন, সকালে ঘুম হতে উঠে এবং রাতে ঘুমোতে যাওয়ার আগে 1 গ্লাস কুসুম গরম পানি পান করুন। দিনের বেলায়ও কুসুম গরম পানি পানের চেষ্টা করুন। তবে যদি ওষুধ সেবনের প্রয়োজন হয় তাহলে সাধারণ অবস্থায় অ্যাকোনাইট নেপ 30 3 ফোঁটা মাত্রায় রোজ 4 বার সেবন করতে হবে। সাধারণ জ্বর সর্দি কাশির সাথে যদি শরীর ব্যথা থাকে সেক্ষেত্রে শরীরের ব্যথায় নাড়াচাড়া করলে হাঁটাচলা করলে আর মুড়া দিলে যদি আরাম বোধ হয় তাহলে রাস্টক্স 30 3 ফোঁটা মাত্রায় দিনে 4 বার সেবন করতে হবে। যদি নাড়াচাড়ায় আরাম বোধ না হয়ে বরং ব্যথা বৃদ্ধি পায়, বরং চুপচাপ শুয়ে থাকলে আরাম বোধ হয়, তাহলে ব্রায়োনিয়া একই মাত্রায় সেবন করতে হবে। চেহারায় ফোলা ভাব ও লালচে হয়ে থাকলে বেলেডোনা 30 একই মাত্রায় সেবন করে যেতে হবে। যদি গলায় কফ আটকে থাকে তাহলে আর্জেনাইট 30 একই মাত্রায় সেবন করে যেতে হবে। টনসিল ফুলে গেলে ফাইটোলক্কা 30 একই নিয়মে সেবন করতে হবে। কফ বের না হলে বা খুশখুশি কাশি হলে বায়োকেমিক ফেরামফস 6X 5টি করে 3 চামচ গরম পানি সহ রোজ 3 বার খাবারের আধা ঘন্টা পর সেবন করতে হবে। যদি কফ বের হতে থাকে তাহলে নেট্রাম সালফ 6X একই মাত্রায় সেবন করতে হবে। শ্বাসকষ্ট হলে অ্যাসপিডোসপার্মা মাদার 10 ফোঁটা করে 3 চামচ গরম পানি সহ রোজ 3 বার খাবারের 30 মিনিট পর সেবন করতে হবে। ওষুধ একটানা 7 দিন চলবে। যদি এর মধ্যে রোগ সেরে যায় তাহলে খুব ভালো, আর যদি রোগ না সারে তাহলে নিকটস্থ কোনো ডাক্তারের শরণাপন্ন হতে হবে, অথবা অনলাইনে আমাদের সাথেও যোগাযোগ করা যেতে পারে। যারা অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করতে চান তাদের ব্যাপারে বিস্তারিত নিয়ম ভিডিও ডেসক্রিপশন বক্সে দেয়া আছে বা লেখা আছে, এবং আমি এতক্ষণ যে ওষুধের নাম বললাম প্রত্যেকটি ওষুধের নাম ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেয়া আছে। আপনারা সেখান থেকে নামগুলো দেখে নিতে পারেন, অথবা এই নামগুলো দেখে ফার্মেসি থেকে আপনারা ঔষধ ক্রয় করে আনতে পারেন। শ্রোতা মণ্ডলী, আজ এ পর্যন্তই। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই প্রচণ্ড শীতের মধ্যে যাবতীয় রোগ বালাই থেকে হেফাজত করুন, এবং যারা রোগাক্রান্ত হয়ে পড়েছেন আল্লাহ তাদেরকে শিফা দান করুন, এ কামনা করছি।
এবং যাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে তারা একটি লাইক, কমেন্ট এবং প্রিয়জনকে ভিডিওটি শেয়ার করে দিন। এবং এ ধরনের ভিডিও আরও পেতে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শ্রোতা, আজ তাহলে রাখি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।